2018 bisi bidhan sabha chong mariwa tripura hatne lokra congress ne pogo thanka apne bisa ullo lok sabha chong mariwa congress dol lok booth re hoy thai sname re mane bagai hatne congress ne bakhakte pai phule hambari kha north east ne barza naza in jaz bopen bora sangrang salo agotra press club ka sha kokt mathmoy ne kutum mukhla jakha aram manja ka in jaz bopen bora tripura police congress ne kasko padrikishan mane ko debarma congress ne spoken person horikrishna bhumina khobi kubunno kongnathne bopen bora saka Hastin Potes Congress Nikasco Bubagra, Shakhtre Shamutaka Congress No, Hastotisman in Bagay, Abun in Bagan Congress in Bakati Hamberica. Green to electronic media, Asangadi Pass Salse, Tipura in Sajo. Lekin this part of Mene, Agortula Airport, Mene, Arahua. मेरा मन में जितना खुशी था कोई इतना ही मेरा मन में दुख भी था ये पहले कभी नहीं हुआ खुशी इसलिए था कि जिस पार्टी को एक साल पहले 2% भी वोट नहीं मिला हम लोग का भी कुछ कुछ युक्ति ने जूस खू के बैठा था कि कांग्रेस का त्रिपुरा में भविष्य क्या है लेकिन एक साल का अंदर त्रिपुरा का जनता ने फिर कांग्रेस का ऊपर जो विश्वास जताया जो भरोसा किया इसके लिए मेरा बहुत खुशी हुआ और मैं सबसे पहले इसके लिए त्रिपुरा का जनता का जनता को धन्यवाद ज्ञापन करना चाहता हूँ त्रिपुरा का जनता का आभारी और ये मंजिल पर पहुँचने के लिए हमारा पार्टी को पार्टी का हर कार्यकर्ता को साथ लेकर हमारा नया प्रेसिडेंट यूथ आइकॉन त्रिपुरा का महाराजा बजुट किशोर देवबर्मन जी ने जो मेहनत किया और उसका जो परिकल्पना था इसका भी मैं ऑल इंडिया कांग्रेस कमेटी का तरफ से किशोर महाराजा जी और उसका पूरा टीम को त्रिपुरा प्रदेश कांग्रेस महिला कांग्रेस युवक कांग्रेस पूरा टीम को और टीम का लीडर हमारा प्रेसिडेंट मैं आज सबका सामने दिल से शुक्रिया अदा करता हूँ दुख इसलिए हुआ ये 25 साल जब सीपीएम का राज था उस टाइम भी कांग्रेस का कार्यकर्ता को बहुत आक्रमण हुआ था उस टाइम भी त्रिपुरा का जनता को शांति सुख शांति नहीं मिला था जिसके लिए त्रिपुरा का जनता ने लाल झंडा को हटा के गिरवा झंडा त्रिपुरा में खड़ा किया लेकिन झंडा का रंग खाली चेंज हुआ रंग का परिवर्तन हुआ झंडा का लेकिन शासन का जो चरित्र है ये चरित्र परिवर्तन नहीं हुआ आज हमारा ब्लॉक प्रेसिडेंट हॉस्पिटल में हमारा पुलिंग एजेंट को प्रदेश कांग्रेस से अभी ट्रीटमेंट का खर्चा देना पड़ रहा है बाढ़ में जो लोग निपीड़ित है उन लोग के पास जाने के लिए गवर्नमेंट का सरकार का टाइम नहीं है लेकिन गुंडा भेज के कांग्रेस कर्मी को घर में जाके आग लगाना पिटाई करना धमकी देना ये आज सरकार का एक काम का हिस्सा बन चुका है हमारा पार्टी ये आप लोग को भी मालूम है वो विजन डॉक्यूमेंट में लिखा हुआ है मैं पूरा विजन डॉक्यूमेंट आज विस्तार से नहीं बोलेगा पंचायत का 20 हमारा प्रेसिडेंट साहब और एक प्रेस मीट करेगा इसमें हम लोग एक सवाल कुछ हम लोग का है वो आप लोग पूछेंगे 340 रुपये का जो वर्ष था वो 100 दिन में पूरा करने का वादा था आज 350 दिन होने जा रहा है आप 100 दिन का वादा कम से कम पंचायत निर्वाचन का पहले पूरा करके दिखाइए आपको देश का जनता देखना चाहता है काम करने का सीएम होने का कोई समझ इसीलिए मैं निवेदन करूंगा जब पंचायत इलेक्शन में आप रिक्वेस्ट कराइए पंचायत इलेक्शन का पहले आप 50,000 जॉब वैकेंसी कंप्लीट कीजिए एमजीए टेगा का 340 रुपये का वादा पूरा कीजिए और त्रिपुरा का युवक और महिला को भी मैं निवेदन करना चाहता हूँ हम लोग ने
वो भी आगे का देख रहा है, त्रिपुरा का भविष्य के लिए, जो त्रिपुरा का भविष्य सोच सकता है, ये सब लीडर कांग्रेस ने अभी सामने खड़ा करके रखा है। हमारा प्रेसिडेंट उदित किशोर देवबर्मन जी को त्रिपुरा का मोदी जी का स्लोगन है सबका साथ सबका विकास, और पार्लियामेंट में भाषण होता है जो सरकार निष्पक्ष होगा। कल भी मोदी जी ने स्पीकर का जब स्वागत किया, स्वागत भाषण में बोला ये सरकार निष्पक्ष रहेगा, और यहाँ का जो मुख्यमंत्री है मैं उनसे निवेदन करूँगा ये कल पार्लियामेंट में देश का प्रधानमंत्री आपका नेता मोदी जी ने जो भाषण दिया इसको आप पूरा ध्यान से सुनिए, इसका मतलब समझिए। और एक हमारा खुशी का बात है जो पार्लियामेंट इलेक्शन में हम लोग का नतीजा है, ये नतीजा आने का बाद कांग्रेस कर्मी का उत्साह दुगुना हो गया। मैं कल हमारा पीसीसी प्रेसिडेंट का साथ तीन डिस्ट्रिक्ट काल परसू दो दिन सफर किया था, मुझे देख कर आश्चर्य हुआ क्योंकि मैं पहले भी यहाँ पे था कि रात 9 बजे तक तो एक रेलवे स्टेशन था मोनू रेलवे स्टेशन के पास रात 9 बजे तक तो हम लोग का 6 बजे का प्रोग्राम था, रास्ते में ज़्यादा प्रोग्राम हो गया आके नहीं पूछा। रात 9 बजे तक तो वहाँ का यूथ वहाँ का महिला हमारा प्रेसिडेंट को मिलने के लिए अपेक्षा में था, हम लोग ने मना किया था फोन से जो अभी रात हो गया आपको चला जाओ। ये जो त्रिपुरा का महिला और यूथ त्रिपुरा का जनता का जो विश्वास अभी कांग्रेस का ऊपर पैदा हुआ है इसको बरकरार रखने के लिए हमारा पीसीसी ने जो डिसीजन लिया है जो हर पंचायत का हर पोजीशन में हम लोग कंटेस्ट करेंगे, लेकिन मैं सरकार से निवेदन करता हूँ ऐसे भी आप लोग सबको मालूम है जो त्रिपुरा का मुख्यमंत्री का जो भाव मूर्ति जो इमेज ये देश में कैसा है आप लोग सबको मालूम है, लेकिन ये पंचायत इलेक्शन में त्रिपुरा का हर नागरिक का जीवन और संपत्ति का निरापत्ता सरकार का जिम्मेदारी है, और मैं उनसे निवेदन करूँगा जो सरकार ने एक निष्पक्ष चुनाव कराने के लिए ये जीवन और संपत्ति का हर नागरिक का निरापत्ता उन्होंने सुनिश्चित करें, और मैं विप्लव देव जी को एक परामर्श भी देना चाहता हूँ एक यूथ लीडर होने का नाते उसको भी पार्लियामेंट इलेक्शन का जो नतीजा मिला ये सही नतीजा नहीं है, क्योंकि पार्लियामेंट इलेक्शन भी फ्री एंड फेयर नहीं हुआ ये सबको मालूम है, पूरा देश को मालूम है कैसे कैसे पार्लियामेंट इलेक्शन में क्या क्या हुआ क्या क्या, इसमें विस्तार में जाना नहीं चाहता। लेकिन पंचायत इलेक्शन निष्पक्ष होगा फ्री एंड फेयर होगा तो ये विप्लव देव जी के लिए भी अच्छा होगा, क्योंकि उसको जनता का दिल में क्या है, जनता त्रिपुरा का जनता बीजेपी को लेकर क्या सोचता है, पॉलिटिकल बैरोमीटर जो इलेक्शन का नतीजा फ्री एंड फेयर होने के बाद आएगा ये बीजेपी सरकार के लिए भी एक पॉलिटिकल बैरोमीटर होगा जो आने वाला टाइम के आने वाला समय में उसके रणकौशल बनाने में काम आएगा। कक्त मथुमा ने कुथु मंग प्रदेश कास को बुआग्रा प्रदेश किशोर मानिक देवबर्मा शाखा लोकसभा चौंग मरीब कांग्रेस ओर ने आसु थे मांजा अपना करे फाइनल पंचायत चौंग मान्य तय शाखा बंधुगण हमारे मीडियार बंधु फ्रेंड्स प्रथम धन्यवाद आज का छोटो नोटिस छिलो और आपनी एखाने आज एखाने आमार संगे आसछे आई वेलकम यू ऑल that you have attended this program in such a short notice. প্রথমে আপনি জানেন কি আমাদের পার্টি যে লোকসভা ইলেকশনে সেকেন্ড পজিশনে পুরো রাজ্যতে ছিল, এরপরে একটা বক্তব্য আমি শুনেছি কি পঞ্চায়েত ইলেকশনে কন্টেস্ট হবে না, কেন কি যেই পার্টি দিল্লিতে আছে যে পার্টি রাজ্যতে আছে উনি পঞ্চায়েত ইলেকশনে কন্টেস্ট করবে,
এই কথা কংগ্রেস পার্টি মানে না। আজকাল যে আমাদের প্রেস মিট আছে আমার সঙ্গে আমাদের ন্যাশনাল সেক্রেটারি এআইসিসি সেক্রেটারি ইনচার্জ অফ ত্রিপুরা শ্রী ভূপেন বোরাজি, আমাদের সঙ্গে আছে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পীযূষ বাবু, ফর্মার মিনিস্টার ম্যাডাম লক্ষ্মী নাথ, হরে কৃষ্ণ ভৌমিকজি আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের জেনারেল সেক্রেটারি রতন বাবু, প্রশান্ত বাবু, আর আমাদের পূর্ব মন্ত্রী আর সিনিয়র লিডার প্রকাশ বাবুজি, এনএসইউআর মেম্বার্স, মহিলা কংগ্রেস মেম্বার্স। কংগ্রেস পার্টি লড়েগি, কন্টেস্ট করেগি আর বিজেপি কো জমিন মে টক্কর কা মুকাবলা দেগি। হাম নে অলরেডি উন্নকোটি ডিস্ট্রিক্ট কো পুরা কভার কিয়া হ্যায়, ধর্মনগর কো ধর্মনগর মে থে, কৈলাশ শহর মে থে, পাটিগ্রহ মে থে, ধলাই ডিস্ট্রিক্ট মে হমনে পুরা কভার কিয়া হ্যায়, আম্বাসা মে হমারা মিটিং হো গিয়া হ্যায়, খোয়াই মে মিটিং পুরা হো গিয়া হ্যায়, কমলপুর মে কমলপুর মে প্রেস ক্লাব সে ভী হমারা মিটিং হুয়া, খোয়াই মে হমারা প্রেস সে মিটিং হুয়া, ব্লক লেভেল সে মিটিং হুয়া হ্যায়, আর আজ হম সোনামুরা যা রহে হ্যায়, কল সাউথ কভার করেঙ্গে। লেকিন ইলেকশন কে অনাউন্সমেন্ট কে পহলে মে আপকো বোলনা চাহতা হুঁ কি কংগ্রেস পার্টি নে আপনা কাম 80% কমপ্লিট কর লিয়া হ্যায়। মে আপকো বোলনা চাহতা হুঁ কি পঞ্চায়েত ইলেকশন এক বহুত ইম্পর্টেন্ট ইলেকশন আর কংগ্রেস পার্টি আপনা জমিন নেই ছোড়েগি। মুঝে আর এক বাত আপকো কহনা হ্যায়, বহুত দুঃখ কি বাত হ্যায় কি মেনে কহি ভি সিপিএম কা কোই পার্টিসিপেশন নেই দেখা হ্যায়। ইলেকশন কে বাদ হম হর ব্লক মে জাকর কহি না কহি আপনে ওয়ার্কার কো সুবিধা দে রহে হ্যায়, কহি না কহি আপনে ওয়ার্কার কে সাথ বাত করকে উনকো বোল রহে হ্যায় কি হম আপকে সাথ হ্যায়, কহি মে কুছ পয়সা দিয়া হ্যায় তো কহি মে কুছ অর মদদ কিয়া হ্যায়, কহি মে বাত কিয়া হ্যায়, হম জমিন মে হ্যায়। সিরফ মে নেই পুরা টিম মেরে সাথ, বিরজিৎ বাবু, গোপাল বাবু, আমারে পীযূষ বাবু, ম্যাডাম লক্ষ্মী নাথ, ভূপেনজি খুদ উনোনে তিন তিন ডিস্ট্রিক্টস কভার কিয়া। আপকো মে এক বাত ক্লিয়ারলি কহনা চাহতা হুঁ কি জো প্যার ত্রিপুরা কে জনতা নে কংগ্রেস পার্টি কো দিয়া সেকেন্ড পজিশন মে লাকার 1.8% ভোট সে আজ হম ইতনে আগে আ গয়ে হ্যায়, ও প্যার কো হম ছোড়েঙ্গে নেই। কংগ্রেস পার্টি ইলেকশন কে পহলে জমিন মে নেই আয়েগি, কংগ্রেস পার্টি জমিন মে হি রহেগি, ইলেকশন হো ইলেকশন খতম হো যায়, উই আর উইথ দ্য পিপল অফ। রাহা বাত অপোজিশন কা, হামারে মুখ্যমন্ত্রী জি নে কাহা থা কি হামারা জামানত জব্ত হো জায়েগা, জামানত সিরফ এক পার্টি কা জব্ত হুয়া হ্যায়, ও হ্যায় আইপিএফ কি জো আজ গভর্নমেন্ট মে। ইয়ে সোচনে ওয়ালি বাত হ্যায়, পঞ্চায়েত ইলেকশন মে হমনে পুরা প্রিপারেশন কিয়া হ্যায়, আর ইস বার পঞ্চায়েত ইলেকশন মে হম দিল্লি সে সহায়তা নেই মাঙ্গেঙ্গে, হম খুদ দিল্লি তো সহায়তা করেগি, ভূপেনজি খুদ আকে ক্যাম্পেইন ভি করেঙ্গে, লেকিন হম খুদ আপনে ওয়ার্কার কো গ্রাউন্ড লেভেল মে উনকো হম সহায়তা করেঙ্গে আর পুরা উনকো প্রোটেকশন দেনে কি কোশিশ করেঙ্গে। ইস বিষয় মে বীরজিৎ সিনহা জি, গোপাল বাবরা কে জনতা কে পাশ জানা চাহিয়ে, জো
पॉलिटिकल पार्टी में वर्कर नहीं हो उनके पास भी जाना चाहिए। आपके पास आपका वोट है, वो आपका अधिकार है, आप वोट कीजिए। आई वुड लाइक मिस्टर भूपेन बोरा ऑनरेबल सेक्रेटरी, लेकिन ऑपोजिशन का रोल हम कर रहे हैं, इससे आपको समझ में आएगा कि आपके पास एमएलए होने का दरकार नहीं है। अगर आपके पास जज्बा, जोश, हिम्मत और पब्लिक के लिए प्यार है तो आप कॉन्टेस्ट कर सकते हैं। कांग्रेस पार्टी माथे आछे, कांग्रेस पार्टी कॉन्टेस्ट करबे। आर जे फील अमर होए छे एबार एई माठ एई जगह कांग्रेस पार्टी छाड़बे ना। हमारे संग हमारे नेशनल सेक्रेटरी भूपेन जी मुख्यमंत्री जी से भी मिलेंगे और उनको अपील करेंगे कि आप त्रिपुरा राज्य के मुख्यमंत्री हो। ये डेमोक्रेसी है, अगर किसी को बीजेपी को वोट करना है करे, सीपीएम को वोट करना है करे, बीजेपी को वोट करना है, कांग्रेस को वोट करना है, वो उनका अधिकार है। आप इंश्योर कीजिए कि डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन, पुलिस ये वायलेंस को रोके, इंटिमिडेशन को रोके। गुंडे लोग डेमोक्रेटिक प्रोसेस को रोक नहीं सकते हैं, तो हम जाकर उनको ये बोलेंगे। और ग्राउंड में यूथ कांग्रेस, एनएसयूआई, महिला कांग्रेस, एससी कांग्रेस, फ्रंटल एसटी सेल, हम लोग सब अपने वर्कर को रक्षा करेंगे और इंश्योर करेंगे कि त्रिपुरा में फ्री पीसफुल इलेक्शन हो। हास्तिनि ब्लाड बेंको थनि बियाल आबो कुबोय फिया जुदा जुदा मथा रगनि दे हास्ते हापांनि जुदा जुदा मथारे बखाखतै थैरि मुं पांदा आखर खलाय थनि बियाल हेलेंजागै तंगो शाखा मन्त्री प्रांजित सिन्हाराय সাংগ্রং সাল আগত নগর জেলা ও জীব বা সামুং তাই নক ফাং বানিয়া খাই আমি বড় কতর থৈরি মূ বাসাই খালাকা অশালী কতর থৈরি মূ বাসাই মানজাকা হুকবার তৈ বেড়াইখ্রি তাং বিদিনী মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, এমএলএ রামপ্রসাদ পাল, টিআরটিসি নি চেয়ারম্যান অলীক মজুমদার ন খুবই কুবুর নক হাস্তিব লোকসভা চং মানে রেজাল্ট অংশমানি উল হাস্তিব থৈনি বিয়াল নুজাখা আবনু ইয়ংনি বাকে হাস্তিন জুদা জুদা আমত ইয় কতর চিকন থৈরি মূ বাসাই খালাই জাখা বড় থৈনি বিয়াল সাংগ্রং সালাম নগর জেলা আমায় কতর থৈরি মূ বাসাই জাতি ফনামানি বিশিং তৈ চেঙ্গি রেখা মাজাই নগরাই রক তৈ থৈরি মূ বাসাই বিরাইনালেখা থৈরি মূ বাসাই মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় সাকা লোকসভা চংমানী বাকে থৈনি বিয়াল অংখা পটেব সাকা হাফং আসুমানী উল লোকরংনী বাকে সামু তাংখা তৈ টি আর টি সি নি মাল খুঁড়ো খমাজাক তংমানী আবরণ নাই রুতুগুই খুং নই চি বা আগুলি বাস মাল খুঁ ফাইনে তালনি বিশিংন সামগো ফুনাংজানে হেনে সাকা। আপনার কথা ঠিকই বলেছেন যে রক্তের স্বল্পতা আছে রাজ্যে, এবং আপনি এটাও জানেন আমাদের সরকারে বসার পর থেকে আমরা বিভিন্ন সংস্থা, এনজিও, ক্লাব এবং আমাদের দলের পক্ষ থেকে যুব মোর্চা এবং বিভিন্ন মোর্চা থেকে আমাদের রক্তদান আমরা শুরু করেছি। কারণ আমাদের আগে যখন মার্চে আমরা ক্ষমতায় প্রথম পদার্পণ করি তার আগেও বিধানসভা নির্বাচনে একটা লম্বা গ্যাপ ছিল যেখানে রক্তদান স্বভাবতই ছিল না, এতে একটা অভাব সৃষ্টি হয়েছিল। আমরা সেভাবে অভাবটাকে আমরা যখন আমরা অনুধাবন করতে পেরেছি তখনই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার থেকে শুরু করেছেন বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন যে রক্তদানটাকে যথাসম্ভব তাড়াতাড়ি দুর্গ রক্তের ব্যবস্থা করা হয়, সেটা দিয়ে শুরু হয়েছে। এবং অভাব থাকা সত্ত্বেও এটা আমরা দাবি করতে পারি যে রক্তদান প্রতিনিয়তই ছোট বড় করে আমরা বিভিন্ন জায়গায় রক্তদানগুলো আমরা শুরু করেছি, এবং তার ফলে খুব একটা রক্ত নেই বা রক্তের অভাবে কারোর মৃত্যু হয়েছে এটা এ রাজ্যে অন্তত খবর নেই। অভাব ছিল, পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আবারও লোকসভা নির্বাচনের কারণে একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে স্বাভাবিকভাবে এই রক্তদানের এই উৎসবের মেয়াদে চলাটাকে হঠাৎ ব্যাহত হয়েছে। আপনারা জানেন যে আমরা নির্বাচন শেষ হওয়ার পর থেকে রক্তদানকে
সহায়িকভাবে আরও বেশি করে উৎসাহিত করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করে আমাদের মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে আমাদের বিধায়করা থেকে শুরু করে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন আমাদের উইংস থেকে শুরু করে আমরা রক্তদান আমরা শুরু করেছি। তো সবাইভাবে এটা তো এটা সত্যি কথা যে রক্তের জন্য যাতে একটি লোকের প্রাণ না যায় রাজ্যে, সুতরাং সেখানে আমরা আমাদের আজকের এই জায়গায় এই মেগা রক্তদান শিবিরের এবং যেটা আজকে আমাদের শ্রমিক ভাইয়েরা করছে এটা আমি অন্যতম সমস্ত রক্তদানের যেসব আমরা ক্যাম্প করেছি আমি এটা অন্যতম বলে মনে করি এবং আজকে শ্রমিক ভাইয়েরা যারা রক্ত জল করে যাদের পরিশ্রম করে সকালবেলাতে শুরু করে রাত্রি পর্যন্ত যারা পরিশ্রম করে তাদের উপার্জন করতে হয় তাদের পরিবার পরিজনকে তাদের রক্ষা করতে হয় এই ধরনের শ্রমিকরা এগিয়ে এসছে এই ধরনের রক্তদানের জন্য এবং তারা দিচ্ছে এটা সত্যি তাদের প্রতি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল। তো কারা দেবে রক্ত হচ্ছে রক্ত দেবে দিচ্ছে রক্ত কারা দেবে রক্ত দেবে শ্রমিকরা সুতরাং এটা অন্য ব্যাপার অন্য মেজাজ অন্য আনন্দের ব্যাপার এটা অবশ্যই আজকে। আরেকটা প্রশ্ন, যে জায়গায় অনুষ্ঠানটা হচ্ছে নাগেরজলা, এই নাগেরজলার উন্নয়নের জন্য সরকারের কোনো পরিকল্পনা আছে কি? শুধু নাগেরজলা নয় রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে সারা রাজ্যের সমস্ত যে সমস্ত এই স্ট্যান্ডগুলো আছে শ্রমিকদের সঙ্গে বা যেগুলো হয়নি এখন এগুলোর জন্য যথেষ্ট পরিকল্পনা দেওয়া হয়েছে এবং আপনারা কিছুদিন পরে দেখবেন যাতে নাগেরজলা বলুন বা অন্যান্য যেগুলো আইএসবিটিগুলো আছে সেগুলো সঠিকভাবে যাত্রী পরিষেবা যাতে সঠিকভাবে পায় এবং সেই সঙ্গে শ্রমিকদেরও যাতে কোথাও অসুবিধা না হয় সেটার জন্য সরকার কাজ করছে এবং খুব সহসাই সেটা আপনাদের সামনে বা সাংবাদিক বন্ধুরা সরকারে বসার পরে আপনারা সবাই দেখেছেন যে রাজ্য সরকারের প্রথম প্রধান কাজ যে জনগণের স্বার্থে মানুষের জন্য যেই যেই প্রক্রিয়াতে কাজ করা যায় এই পরিবহন দপ্তর কী পর্যায়ে চলেছিল বিগত 25 বছরে এটা আমি ব্যাখ্যা করে বলার দরকার নেই, আপনারা যথেষ্টভাবে আপনারা জানেন পরিষেবাকে এই পরিবহন এই দপ্তরকে আজকের দিনও আমি একথা দাবি করি না যে পরিবহন দপ্তরটাকে আমরা একদম 100% সঠিক পথে আনতে পেরেছি। তো এটা দাবি করি মাননীয় মুখ্যমন্ত্রীর কঠোর নেতৃত্বে এবং জনগণের স্বার্থের কাজের জন্য আমরা দপ্তর অনেকাংশে এগিয়েছি। টিউটিএসএলের মাধ্যমে 173টা বাস কেনা হয়েছিল এই শহরের যাতে জনগণের পরিষেবা দেওয়া যায় এবং আপনারা 25 বছরের ইতিহাস আপনারা জানেন সরকারে বসার পরে দেখি যে বাস কয়টা চলে তা কোনো রিপোর্ট ব্যাখ্যা সরকারের দপ্তরে নেই। স্বাভাবিকভাবেই মানুষের জনগণের পরিষেবার জন্য টাউন বাস সার্ভিস চাই, আমরাই বলেছি বড় করে যে মানুষের জন্য আমরা এই আগরতলা শহরে টাউন বাস সার্ভিস দেব কিন্তু যখনই বাসগুলো আমরা খুঁজতে যাই এবং সেই বাসের কোনো হদিশ আমরা তখন পাওয়া যায়নি কাগজপত্র এবং আমি আমার দপ্তরের সমস্ত অফিসারদেরকে নিয়ে এরকম বেরিয়ে জায়গায় জায়গায় খুঁজতে হয়েছে বাস খুঁজতে খুঁজতে প্রায় 69টা বাসের হদিশ আমরা পেয়েছি এবং সেগুলো এমনভাবে আছে যে সরকারি নিয়ম রক্ষা করে যেগুলো বাসগুলো চালনা করা হয়েছিল সেগুলো দেখা গেল কোনো বাসের কাগজ নেই কোনো বাসের ভ্যালিডিটি চলে গেছে কোনো বাসগুলোকে খারাপ অবস্থাতে সেগুলো কোথাও গাছতলায় পড়ে আছে কোথাও নতুন গাড়ি কেনা হয়েছে গাড়িগুলোর ডেলিভারি নেওয়া হয়নি কোথাও গিয়ে পাহাড়ের পাশে বসে আছে। এই পরিস্থিতিতে আমরা কঠোর সিদ্ধান্ত নিয়েছি আইনানুগ পদক্ষেপ নেওয়ার কারণে কারণ একটা আপনারা বোঝেন সরকারে বসে থেকে এরকম বেআইনি কাজকে সমর্থন আমাদের সরকার করে না এগুলোকে যাতে লিগালাইজ করা যায় এর জন্য আমরা একটু সময় আমাদের নিচ্ছে। অলরেডি 50টা বাস আমরা আমাদের মাননীয় চেয়ারপারসন চেয়ারম্যান ডিআরটিসির এখানে অলিকবাবু আছেন আমরা ঠিক করেছি বাসগুলো সার্ভিস আমাদের এই বাসগুলো আমরা টিআরটির সাথে তুলে দিই এবং চেয়ারম্যান সাহেবের নিজ উদ্যোগে এখন পর্যন্ত প্রায় 25টা বাস একেবারে আপ টু দ্য মার্ক যেগুলো এক ফুট চালে এক ফুট চালাতে পারে বাকি 25টা বাস এগুলো আন্ডার রিপেয়ারিং তারপরে বাসগুলো আইনি পদক্ষেপ চলছে সেগুলো আমরা আনবো। আমরা আগামী 1 মাসের মধ্যে আমরা টাউন বাস এই সার্ভিস চালানোর মতো আমরা পরিকল্পনা নিয়ে নিয়েছি এবং সেটা কেন দেরি হয়েছে বলছি যেটা সরকারের থেকে কোনো বেআইনি কাজ করা যায় তো সেগুলো আমরা লিগালাইজ করতে সময় লেগেছে এবং আমরা নিশ্চিন্ত আমাদের চেয়ারম্যান সাহেবের এখানে বলিষ্ঠ নেতৃত্বে এই বাসগুলো সহসা আপনাদের শহরে নামবে এটা আমরা নিশ্চিত। ঠিক আছে, থ্যাংক ইউ। কথা ধৈর্য মৌন কারে হাসতে হাঁপা নিয়ে
খুব মন্ত্রী তাম তাম সামম তাং ইয়া গুন নাখা আপনি কাইসা বদরাং সাবি খানা রেখা তৈ অ কতর থুই রুমু বাসায় খরক সারানি সিলাই কোন গবাং থুই রেখা আগরতল আগুল ও গেস বে মাল খুব মথনার তালিকা হামে নাঙ্গি দঙ্গ থাঙা সাল কলম রুমে গেস বে মাল খুব মথনার আগরতলা ওতে খুঁসা সিএনজি মেশিন আসরনার বাকে কহি ফাইকা ফিয়া মূসা সামুগ উংলিয়া অটো মাল খুব মথনার ফুংনি সিমে গেস দানানি বাকে বুতরাংকে বাসা মাং হর অঙ্গি থাঙ্গ গেস মানানি অবা হাইজরাব অটো মাল খুব মথনার লামা মানজিকে অঙ্গি দম্বখ্যা আচুক বসাই গেস দানা বাকে বুতরাংকে বাসা মাং লেপ কই থাঙ্গ আগরতলা ডিআরডিসি গেস স্টেশন সাল কিসা কিসানি উল মুথাকে রেজাগ আবন অল এদিন নগর থাঙে লান বাজাই গেস দানানি ওয়াসুকে কোন মাইয়াক নাই পক্তুমি বিশন্তি শাকা এটা পেয়ার দিয়ে নষ্ট ভালো করে কাজকর্ম করে না এরা এরা আরো ব্যবসা করে দেওয়া হয়েছে আমরা ব্যবসা করছি আপনার কয়টার সময় আদার আছে আচ্ছা কতদিন যাবো তখন তো মাসখানে আপনি কথা কইছেন নি যে সিএনজি আপনি লাইন ধরে ধরে শুরু করতেছে অসুবিধাটা কি আপনার আপনার সমস্যাটা কি আর লিখে আপনি গ্যাসটা পাওয়া যেতেছে না কেমন কমটা তারপরে আমরা গত মঙ্গলবার দিন রাত আড়াইটার সময় আইসি গাড়ি করতাম আড়াইটার সময় একদম বাজারঘাট থেকে লাইন ধরে আইসি মানে রোজ দিন আমরা একদিন শুধু গেট বুক করে তিন থেকে চার ঘন্টা লাগে তো আমরা একদিন আমরা তো ফেট আছে আমরা তো সংসার আছে বাইক মা বাবা আছে তারা তো খাওয়ার লাগে গভর্নমেন্ট এটার দিকে তোর তো নজর দেয় রয়েছে আগতল আগলে অটো খবৈ কুবন মাল খর বাঙানো দঙ্গ ফিয়া গেস স্টেশন কে বাঙ্গিয়া হানি বাকে বুতরান কে বাজাই গেস দানানি নাঙ্গ সালে কিসা কিসানি উল গেস নি বিয়াল অঙ্গি দঙ্গ আপনো তৈ হাপং মুসাইয়া প্রেসিয়া চিচুকো সালমারি স্রাং চাল হনি দাম চা তামনি জরাব আসাম সা টিআর জিরো এইট টু এইট ওয়ান জিরো মেক্সিকো মাখুং খুংসা বেং জেনে ফাই পশ্চিম লুদবা এবার সাল কলিং লুদবা আমচানে রামবার না পারানে থাং ফাই লাম আসাম সা কলাই থাঙ্গা ও মালখুং খরসা কানাই তে মালখুং মথনে খরচা দঙ্গ মালখুং মথনে মূসা দেয়া ফানো ললিত দাস মঙ্গি খরকসা কাজা কিসা সাক দে রাখা লাহার রাখা খুং পাতমা লগে লগে ও আমচানি লোকর হুইল হর পুথনাই বীরেন্দিয়ার ফোন খাইয়ে রিংখা ওল সাবরুম সা খাম লগ রহরকা ওলকে সাবিম মানখা আ খুন সাবরুম ছাচা নিসিমে চুয়া মঙ্গে মালখুং মথরে ভাই হুনাই অবাহে পাতিমা নতুই মালখুং মথনে দাম সাকা নাই নাই দি আপনার নাম কি আমার নাম সুকান্ত দাস বাড়ি কই আপনার সাতচাম ব্লক এই গাড়িটা কি আপনার নিজের না আমার নিজে আচ্ছা গাড়িটা রুট মানে পারমিট কোন কোনখান থেকে কোনখানে চালানো গাড়ি বিলে নেই এই রুটে হঠাৎ আজকে দাদা আনছে রিজার্ভ হ্যাঁ কোন দাদা ওই দাদা গাড়ি যে আছে হে কি নাম নাম এটার নাম কি জানি বসাক কি বসাক বসাক ললিত দাস আমি বসাক তো কই গেছিলেন আপনি গাড়ি রিজার্ভ করে আমার একটা দেড়ো মারা গেছে আচ্ছা মানে ফিচার তো ভাই মানে কি ইয়া মারা গেছে শ্রাদ্ধ আজকে না শ্রাদ্ধ আজকে মারা গেছে তুই ওইখানে এত ওভারলোড করে মদ খেয়ে আপনি এইভাবে গাড়ি চালাচ্ছেন না দাদা আমি মদ খাই এমন গাড়ি চালাচ্ছি না মদ খাই আমি কোনোদিন কোনো না কোনো দিকে গেছি না কোনোদিনও গেছি না জীবনে বাপের বাবারও ছাড়ে না থাকতে পারছি না দাদা গাড়ি ছাড়ে কতজন আসিল প্যাসেঞ্জার প্যাসেঞ্জার দুজন আসিল মাই আর বদ্ধ আসিল আর কেউ নেই এনে ক্লায়েন্ট
বিক্রম নি তোদা সেবতন দি নাইলাং ফোকাস নুইয়া ও নিরক সেত দো এই রন হাসিনে মঙ্গলা তুষপতি বুড়ি রিংনক থানায় সালকি সাহা রুম ফু নিবেদক পৌনে রহনগ কিশোরী রহর রিংনক নি তৈনি বাকে চেচার নাংজা বসা বসা সেরাই রক রিংনক তৈনি বিয়াল হাইনি বাকে লেখা পড়াবো খেলাইমাইয়া হাইতম ফিয়াসা থাইয়া তামনি হনবা হাসিনে মঙ্গলা বুড়ি রিংনক রে তৈ টেপ খগিতলাং জামাবাই রংসঙ্গ কেবং আসাই টংখা হাসিনে রং মন্ত্রী কোয়ালিটি এডুকেশন কক সাহুই টঙ্গ রিংনক নি রং ফুনে রংনি সাকাও তুষপতি রিংনক নি ফুং পোপনে রংসঙ্গ জোর তাম সাকার নাই নাই দিই অনেক ডাক্তার বলছে জ্বরের ভিতরে বলে রক্ত পাওয়া গেছে তার জন্য বলে এই এখন স্কুল হবে না আজকে কোথায় কোথায় অনেকটা বলছে এই স্কুলে বলে জলের ট্যাপ থেকে বলে জলের ট্যাপ থেকে বলে রক্ত বেরোচ্ছে জলের ট্যাপগুলি অনেকগুলো চলছে না অনেকগুলো চলছে আবার কে চললেও জল আসে না জল চললেও জল আসে না ট্যাপ চুরি হয়ে গেছে হন ছিল কিন্তু হয়েছে না হ্যাঁ হ্যাঁ কালকে হবে না কালকে যোগা ছিল কালকে তো যোগা দিবস হ্যাঁ তো আজকে যোগা ছিল হ্যাঁ হয়নি কেন জল নেই যে তাই আর এরপরে কালকে আনছিল বড় বড় ডাম আনছিল জলের লিগে কালকে পুলিশ এসেছে মানে চুরি হয়ে গেছে কি বকতে বলেছে কেউ কেউ তো বলছে যে দুইটা মেয়েকে নিয়ে গেছে এই আমার বাবু আসছে বাবু ডাক কতদিন ধরে স্কুলে জল নেই আজকে থেকে জল নেই কি বলেছে ট্যাপটা চুরি হয়ে গেছে ম্যাডাম কি বলেছে ম্যাডাম কি বলেছে ম্যাডাম বলেছে যে আমাদের স্কুলে ট্যাপ চুরি হয়ে গেছে তাই আজকে ক্লাস হতে পারবে না তাই আমরা এখন আমরা আজকে ছুটি দিয়ে দেব ছুটি হয়ে গেছে হ্যাঁ এই জলের জন্য হ্যাঁ কি বলেছে আর কি বলেছে ম্যাডাম আর কিছু বলেনি বলেছে তোমরা এখন চলে যাও জল নেই চলে যাও হ্যাঁ এবার তুমি কি বলেছে ম্যাডাম ম্যাডাম বলেছে ট্যাপ চুরি হয়ে গেছে তোমরা এখন চলে যাও মানে জল নেই বলে ছুটি হয়ে গেছে স্কুলে জল নিয়ে যাবো তার জন্য তার জন্য কি পড়াশোনা হবে না কি বলেছে কতদিন ধরে জল নেই তারপরে কি বলেছে জল নেই চলে যেতে বলেছে নিয়ে যাবে ছুটি দিয়েছে
খালে বেশি কলম মুং আজ যা তো চুপতি রুমক তৈনি বিয়ার গলাইজা আবব তুই টেপ খকজাগৈ ফ্রমে বক্রক সামনে রুগী থাঙ্গা রুংনগ অবহাই কতে সে নগী রুংনগ ভাইয়া তেই যে থানে বাজার যাব কুচুক বেরম সাবিব তাপসক জড়াতে মশা খেলাইজে গিয়া হই কক্তনি বিষয়তে সাকা বলতে তো গার্জিয়ানরা ওই জলের প্রবলেমের জন্য জল নাই টয়লেট সব অপরিষ্কার তার জন্য গার্জিয়ানরা কিন্তু না বাচ্চা রাখবে না আর সিগনেচার করে সব দরখাস্ত লিখে সব বাচ্চা নিয়ে গেছে আপনারা কি এইভাবে ছুটি দিতে পারেন না গার্জিয়ানরা বলে আমাদের কিছু করেন ওরা বাচ্চা নিয়ে গেছে ওরা বলে আমরা তো ছুটি দেইনি আমরা বলি যে আমরা তো ছুটি দেবো না বেশ কিছু স্টুডেন্ট বলেছে ওরা জল এনেছে বাড়ি থেকে বাড়িতে খাওয়ার জল এনেছে খাওয়ার জল তো আমরা কিনে খাওয়াই আমরা জল কালকে এনেছি হ্যাঁ আবার কলের কলা আছে কলের জল থেকে আমরা রান্নাবান্না হচ্ছে তারপর ওই যে আমাদের ট্যাঙ্কিতে ট্যাঙ্কিতে জল নাই যার জন্য সমস্ত টয়লেটগুলো অপরিষ্কার একটা কথা বলি স্যার কর্তৃপক্ষ কি মানে জানিয়েছেন ব্যাপারটা হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে আমরা ওই এজেন্সি চেয়ারম্যানে জানানো হয়েছে কতদিন ধরে যাবো আর গত সোমবার থেকে চার দিন আমরা ওই আমাদের ডিডিওকে জানিয়েছি আমরা গতকাল নাম কি রীতা পাল দেয় চৌধুরী ডিডিও কোনো রকম কোনো ব্যবস্থা হয়নি না এখন পর্যন্ত তো ট্যাঙ্কি ঠিক করে ডক্টরও জানিয়েছেন ওরাও জানিয়েছে আপনি জানিয়েছেন না আমরা জানি আমরা তো ডিডিউর আন্ডারে আমরা তো ডিডিউর হইলে আমাদের উপরে আছে ওনারা আমরা জানাই ওনারা এটা আজকে চার পাঁচ দিন ধরে যে জল নেই জানে ডিডিউ নাশ হচ্ছে না তো এতে নাশ তো হচ্ছে কিন্তু ডিডিউ বলেছে কালকে আসছে না একটা নিয়ে গেছে বাচ্চা সব গার্জেনরা বলে না আমি ডাকতে দিইনি সব বাচ্চা নিয়ে যাবে ওই সই করে দরখাস্ত লিখে সব গার্জেন সই করেছে আমরা কিন্তু আমরা কিন্তু ছুটি দেবো না কেন আর আমরা এই অবস্থাতে টয়লেটে বাচ্চারা দেখলে অসুস্থ হয়ে দেবো টয়লেটগুলো সব দুর্গন্ধ করে রয়েছে আমরা এখানে এই বাচ্চা রাখবো না টয়লেট ঠিক না হবে টয়লেটের এই যে অব্যবস্থা ওই টয়লেট একদিনে একদিনের জন্য তো হয়নি এটা আজকে তিন চার দিন হলো জলের অবস্থা সোমবার থেকে চুরি হয়েছে ট্যাপ সব ভাঙা ট্যাপ নিয়ে গেছে আমরা তো জানিয়েছি আমাদের তো উপর মহল আমরা তো মর্নিং এর থেকে আমরা ডিডি হয়েছি আমরা জানিয়েছি উনি এখন কোন ব্যবস্থা নেয়নি এখন ব্যবস্থা করেননি আমার নাম সুধাংশু ইনচার্জ বলতে নাই আমরা মর্নিং অ্যাডমিশন আসেনি কালকে আমাকে এমনি মুখিকভাবে একটা চা বলে গেছে দেখার জন্য উনি আসতে আসেননি এই ফুমফর নই রংসনা জগ্রক ফানে সানা ইউগা ক্লাস ইয়াকানা নাংখা তৈনি জারই অ রংনব তৈ কংসুজাগ রং ফুনাই রক ফিয়া তৈনি টেপ খকজং মা বাই রংসনা জগ্রক আসু জঞ্জল কলাই ন হনই ওয়ানসুগ মাইয়া হনে সালাই টংখা ওয়ানসুগ রং র দামচিপানি উলো বিশিত উমনি পাপিয়া দাস নি মাংকথি মানখা মনোতিমা ও মিয়া কলা সহ জলাই কামিনি ইন্দ্রজিৎ দাস পুসাজ পাপিয়া দাস বাই মনোতিমা টুকরা থাংতনি পাপিয়া দাস দিও গুলগি থিকিয়া ফিয়া মাংকথি মালিয়া তিনি ফুঙ্গো বা কিমি হাকসানি মনোতিমা ও মাংকথি মানখা কামিনি বড় র কলা সহ পুলিশ পাতিমা থাই থাঙে কামিনি বড় নচুবা সুবাই মাংকথি তিমে তিসাবি মানখা আতে অনুকুতি হাঙ্কা সাখাম নগত লাংজাখা পাতিমানতে কামিনি বড় সাকা গতকালকে তিনটা অনুমানিক তিনটার দিকে শোনা গেছে যে জলাইতে দুজন জলে ফরছে ইন্দ্রজিৎ দাস এবং মেয়ে পাপি দাস ওই ইন্দ্রজিৎ দাসের তো কালকেই পাওয়া গেছে এবং মেয়ে পাপি দাসের পাওয়া গেছিল না আজকে ওই প্রায় 15 ঘন্টা ফরে ওই বাটি জলাইতে আমাদের 2 নম্বর ওয়ার্ডে নদীর চরের মধ্যে আয়া আটকে রয়েছে আমরা পুলিশকে কল করছি পুলিশ আইসে আয়া লাশ তুলে নিচ্ছে ওইটাই তিনি ফুঙে দাম দগ পাপিয়া দাস মাংকথি মানখা অবহায় পাতি মানতে কলা সহ থানানি উশি দেবাশী সাহা সাকা কালকে অর্থাৎ 19 তারিখ বিকেলবেলা দলাই নদীতে ইন্দ্রজিৎ দাস এবং ওনার মেয়ে পাপিয়া দাস তলিয়ে যায় সেই খবরটা আসার পর কৈলাসহর থানার পুলিশ ফায়ার সার্ভিস প্রথমে ওই ঘটনাস্থলে যায় এবং সেখান থেকে এলাকাবাসীর সহায়তা ইন্দ্রজিৎ দাসের ডেড বডিটা আমরা রিকভারি করি কিছুক্ষণ পরে এনডিআরএফ পার্টি আসে এবং আমাদের যে 13 ব্যাটালিয়ন টিএসআরএফ ডিজাস্টার ম্যানেজমেন্টের যে ট্রুপস এই ট্রুপস এবং এনডিআরএফ পুলিশ ফায়ার সার্ভিস সে যৌথ অভিযান আমরা প্রায় রাত্র 8:30 পর্যন্ত করি
পাপিয়া দাসের ডেড বডিটা রিকভারি করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ডেড বডিটা রিকভারি করতে পারিনি। তো আজকে সকালে আমাদের আবার ফার্দার অপারেশন শুরু হওয়ার কথা ছিল। এর মধ্যেই খুব সকালে থানা থেকে খবর আসে যে পাপিয়া দাসের ডেড বডিটা ভাটি জলাই অর্থাৎ প্রায় ঘটনাস্থল থেকে 4-5 কিলোমিটার দূরে নদীর পাড়ে পাওয়া গেছে। তো সেই খবরের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং ওইখান থেকে পাপিয়া দাসের ডেড বডিটা আমরা রিকভারি করি এবং পোস্টমর্টামের জন্য আমরা স্থানীয় হাসপাতালে প্রেরণ করি। এখন পোস্টমর্টাম করার পর আমরা তার নিকট আত্মীয়র কাছে ইন্দ্রজিৎ দাস এবং তার মেয়ে পাপিয়া দাসের ডেড বডিটা আমরা হস্তান্তর করে দেব। তাকলাই বিশনি রেমচি তে রেমচনি আমজো মগো কাহাম্মা বৈ পুইলা তে উলনি বেরেমি আচু থাই মানে পাস খানে মতে হে কাইসে অ্যাওয়ারনেস প্রোগ্রাম 2019 বিশনি খাই জায়গা খয় হাং কর পান্দন সংজনাই এংখা খদার মতা জয় ওর্স ফাউন্ডেশন খয় হাং কর বেদিক নি বেখাতে মহারানি কাঞ্চন প্রভা দেবী হুকুমু লোকরনি ন কতর অ পান্দা খলা জাখা অ পান্দা ও পদ বিলবিল কো খবজা রং ন করনি রেমচি তে রেমচিনি আমজো মগো পুইলা তে উলনি রেমনি আচু থাই মানাই রং সিনা অ্যাওয়ার্ড এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জাখা পানাও ফাইভ মান জাখা জয় ওর্স ফাউন্ডেশন চিফ ম্যানেজিং ডাইরেক্টর দেবা প্রসাদ চক্রবর্তী ম্যানেজিং ডাইরেক্টর বিপ্লব সাহা খোয়াইপেদিক ডেপুটি ডাইরেক্টর বিলাস দেব বর্মা বাইজালবাড়ি রং নক রং ফ্রংনাই মনোজ দেব বর্মানক খুবই সকাত মানাই রং শ্রমাই র বায়োলজিক্যাল ডাইভার্সিটি 2019 বিশনি বাকি পান্ডা খেলা জায়গা অমরপুর ইংলিশ মিডিয়াম খুচুগুডুং নগ জাতি মজুঙ্গি পান্ডা চেঙ্গি রেখা আমচানি এমএলএ রঞ্জিত দাস ও পান্ডা বন কারি মানজাখা বাধানি কাশকু সকাত মানজাক আমচানি চাকরাতে রং ফ্রংনাই পরিমল চন্দ্র দাস রং নগনি ফ্রংনাই বখর কাজল কুমার ভৌমিক এস এম সি নি কমিটি নি চেয়ারম্যান উত্তম সাহান খুবই কুবুন রক পান্ডা অন কিটিঙ্গে সিকাঙ্গ অঙ্গে থাংমা বাতালা মরুং তৈব সকাত জাফার জাখা পান্ডা নতুই আমচানি এমএলএ রঞ্জিত দাস থাকা থাকি বিশেষ করে আমরা খাদ্য এবং খাদক প্রকৃতি নিয়মে একের উপরে একে নির্ভরশীল, কারণ এই খাদ্য খাদক জীবন চক্রটা যদি কোথায় একটু জায়গাতে ব্যাহত হয় তাইলে প্রকৃতি এবং পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে বিজ্ঞানের প্রাদুর্ভাবে এবং মানব জীবে
পৃথিবীর কারণ হেতু প্রকৃতি যে জিনিসগুলো মানবের এবং ভারসাম্যের জন্য প্রয়োজন সেগুলো থেকে ব্যাঘাত করছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতি এবং পরিবেশের মধ্যে তাপমাত্রার তারতম্য দেখা দিয়েছে। কখনো আমাদের যে সিজনে গরম তার তাপমাত্রা একটুটা বেশি, এবার কোথায়ও এমন ঠান্ডা শীতল যেটা পরিবেশ এবং প্রকৃতির পক্ষে অনুকূল, তাহলে মানব সমাজ ব্যবস্থা বাঁচা যাবে না। একসময় ধর্মীয় বিপদটা এমনভাবে করা হয়েছিল যে মানুষের মধ্যে যখন প্রতি হিংসা প্রবণতা বৃদ্ধি পেয়েছে, মানুষের মানুষে যখন সাম্প্রদায়িক বিভেদ তৈরি হচ্ছে, তখন যারা ধর্মীয় ওই সময়ে যারা বিজ্ঞানকে বিশ্বাস করতো না পরিবেশ পরিস্থিতি অনুযায়ী, সে সময় এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে যে জীব হত্যা। থাঙ্গা সালকলমে আমরা যা জ্বর দেওয়া জাগনে বাগে আমরা নকর থাঙ্গা শিবর জল খাই যা বাতিকা হেজার মারা আ বিপ্লব খবজা পশ্চিম তকমাকারী বেল মুরাখা নিব আমি বরফ অজা জ্বর দিন থাংলা শুক্রায় তোমা হাতনে সেবক রং সেরনয় হাতি হাব যতন অজা জ্বর দিন ফিয়া থাঙায় ওয়াতে কতর ফাইপুরো অজা জ্বর হাকুয়াগি বাই থাঙ্গা আগেও অজা জ্বর দিন মালখন থাংলা শুক্রায় যাব ফিয়া মশা লামা মানজগে অঙ্গে আমি লুকু রক ওয়ানি ইয়াখ্রাই সামুই থাংলা শুক্রায় দ্র সামুই নালাইখা ফিয়া আসক বাই আমি জিনজা সুগ্রু বাইসুগিয়া অজা জ্বর দিন টংমাকারী ইয়াসরাই জগৎপুর মোহনপুর হেজামরা ব্লক সিমনা আকরব থাং লামা তঙ্গনি ফিয়া তাবু জা জ্বর বাজারনি বাকে থাকা ফাইতগী টকা হই সাকা আমি লগর খানা মুসুমা কাহাইছে যো অ লামাথে যিনি হেজামার আর দিবলগমা থ আং একজন পঞ্চায়েত সচিব যং ইয়াং তাবু ইয়াং বরকাতাল দিকে থাকে গুরু নাগাইছিল অনেক কোনাং সময় ইয়াংটাই আং সিমিয়া ইয়াং নিনি এসরাই এসরাই টমা করে ইয়াং তাবু রমই নাদে দমা কারি দাদিন বরক ইয়াংটা আছে যাও খাই মানে অ লামান অ বিরিক্স মানে তাড়াতাড়ি খাই কম সময় পাইনার বাকে আং ও রাজ্যের মুখ্যমন্ত্রী নো আং আবেদন খাই তাম তাম সময় চাঙি টাকা তাবো তাবো তো অ লামাতে হিমা থাকাইছিল অনেক রিক্স পাই কারণ ওমা হাইন ওয়া বাসে হাইন চেঙা চুয়া হাকি রাজাক ইয়াংটাই কত বুড়ি ফাই কত সেরে ফাই কত ছাত্র ফাই সেই ছাত্র রক যদি ইয়াংটাই যদি কলাই ফিছে হাঁকাই অমশানি রিক্স মানে আবার আং হাই হাই ও রাজ্যের কেটাল মাননীয় মুখ্যমন্ত্রী আমার দাবি খাই তাড়াতাড়ি খাই সে লামানো পাইরে না উঠো খুলমকা আঙাশে সাইজান আমার সমস্যা হলে তো রাস্তা যাওয়ানে আসু যাওয়ানে আওয়ানের অসুবিধা তো এখন মানে আমরা মানে এখন তো রাস্তার হেজামারা যাইতে ব্লকে যাইতে অসুবিধা আমরা রাস্তার আগে তো এটা তাড়াতাড়ি কইরা দিলে আমরা আমরা সুবিধা হইতো আর কি। আচ্ছা এই জায়গাটাতে বাঙ্গা রয়েছে, এটা কি কি কিভাবে হয়েছে এবং কবে হয়েছে? কবে হয়েছে যে ই জ্বর বৃষ্টি যে হয়েছিল ওই দিন মানে কোন তারিখে যে হয়েছিল এটা মনে নাই হয়েছে না কি, মানে এই দিনে প্রচুর বৃষ্টি হয়েছে তিন ঘন্টা চার ঘন্টার মতন বৃষ্টি হয়ে গেছে মানে সব জল পার হয়ে গেছে বাঙ্গিয়া লয়ে গেছে এটা সব বাঙ্গা লয়ে গেছে জল হ্যাঁ জলের মধ্যে একদম বাঙ্গিয়া লয়ে গেছে। ক মাস আগে মনে করেন? ক মাস এক দেড় মাস এক মাস মতন। আচ্ছা এই যে রাস্তাটা এটা কই থেকে কোথায় গিয়ে যুক্ত হয়েছে একটু কনফার্ম? এটা গিয়েছিল জগৎপুর রাস্তা মোহনপুর যাওনে ইয় আর এদিক দিয়ে গিয়ে গেলে তো ইয় বরকাল যাওন যায় আর হেজামরা ব্লকে যাওন যায় আর সারা রাস্তা এটা সিমনাও যাওন যায় এটা আপনারা আর কি এদিকে কই গিয়ে যুক্ত হয়েছে এটা হাসের মাঠা পর্যন্ত যুক্ত হয়েছে এটা। আচ্ছা মানে এটা জায়গাটার নাম কি? এটা বেলমুরা এটা জায়গাটা। আচ্ছা আপনারা দপ্তরের আধিকারিকদের বা এমএলএদের দৃষ্টিগোচর নিচেন নি বিষয়টা এটা অতি সক ঠিক করে দিবার লাগে? এটা তো আমরা না গেলেও তো পঞ্চায়েতের চেয়ারম্যানের চেয়ারম্যান তারার তো কয়ে কয়ে তো গিয়েছে মানে দেখেও গেছে মানে তারটাই করণের লাগে আর কি, মানে আজকে না ইয়ে কয়েকদিন আগে ইয়ে কালকানো পঁচিশ দিন আগে গিয়ে আইয়া সাইরা মানে দেখে গেছে আর কি ফটো ফটো টটো লাগে গেছে আর দেখেও গেছে আর কি ইনকোয়ারি করে করেও গিয়েছে আর কি তো কবে জানি কীটা করুন করবো এটা তো আমরা জানি না আর কি। আচ্ছা এই রাস্তা দিয়ে মানে গাড়ি চলাচল করছিল? হ্যাঁ চলাচল করি আমরা এই রাস্তা দিয়ে এই রাস্তা আমরা সবথেকে সুবিধার রাস্তা আর কি,
মানে শর্টকাটে আমরা মোহনপুর যাইতে এজামারা যাইতে আমরা ইটাও ই রাস্তা হয় আমরা গাড়িটি কোন দিক দিয়ে চলাফেরা করতেছে তো এখন তো আমরা ইদি মানে বরকাতাল দিয়ে সাইরা ঘুরে আসা যাওয়ার লাগে আপনার বরকাতাল দিয়ে সাংঘাটিক ডাবল ইটা মোহনপুরে মানে এখন তো ইটা জগপথে 60 কিলোমিটার হইব তো 60-এর ডাবল তো ইর মোহনপুর দিয়ে ইটা বরকাঠাল দিয়ে সাইরা ঘুরে দ্বিগুণ জায়গা ঘুরতে হইতাছে হ্যাঁ বরকাঠাল ই অটোমাকারে বরকাঠাল গিয়ে সাইরা মোহনপুরে যাওয়ার লাগে তাগত যাওয়ার লাগে জাজের বাইমেন উল আমি বাই চেয়ারম্যান ফাই নাই তাই কগ্রী গলাখা ডাক্তি খাই সামনে ফিয়া তাপসং জরা মশা খাজে গুনে খা দুজাম আমি লুগুর বাই চা ওর বসা পড়ানি সুবিধা বকরিকা বাজার বথামা ব্যাং সন্তলাতে গুরগুই থানা নাঙ্গো নাকাই সুবিধা রুগ বসা বতি পড়ানি তাই গাড়ি লাইসানি সুবিধা রংটা বপুর বাইমেন আব মাইমানি একমাস হাই মতন একমাস মতন কারবার গম ইয়ং তৈতরই তৈ পারংমালিয়া লামা তৈ পার থাকা ও কারবার যত আয়ং তলা রক সুবিবে কিয়া নষ্ট থামা তাও চিনি বাকে সুবিধা করি নাই দুই দিন খা কাঠনি ওয়ানি পুল সরাম মানে মাই তাবো কষ্ট মত লাইটং তাই কেতাক তাবো চা দুই দিন পরে চর বাইসেরম্যান চ হাই থাকা বরক সাবো আং ফুল বনগ সাকা এক লামা তো চিন বাকে দারা চিন বাকে তো লামার সুবিধা রিংলিয়া বসা পথ পড়ানি নাঙ লাইসনা নাঙ থানা নাঙ কাই ম ব্যবস্থা বাহিং নাই বরক সাবো উং নাই তা কিসা কয়দি নাসিংদি লামা কাহাম কিলিয়ার নাই ছটা থাই দাওসাকা নাই থাঙ্গা জাজর বাইমানী হানি বাকে হাস্তানী কোতাল হাপনী মন্ত্রী অগ্রণ কয়খা ডাক্তি খাই জাজর সামনে বাকে আমি লুকুরক